টকটা কিন্তু আমার হয়ে গেছে, কাঁকড়ার টক। নমস্কার বন্ধুরা, শিশিলির কুকিং হাউসে আপনাদের স্বাগত। আমি শিশিলি। জানা অজানা রান্নার কিছু কেরামতি নিয়ে আজ আমি হাজির। এই রান্নাটি আমার দিদি শাশুড়ির থেকে এই টকটি আমি শিখেছি। কাঁকড়া দিয়ে টকটা কিভাবে বানাবো, আর কাঁকড়াগুলো আমি পেয়েছি আমাদের পাশে জমি, ধান জমি আছে, সেই ধান জমির থেকে পাওয়া কাঁকড়াগুলো। ধান কাটার পরে কিছু জল থেকে গিয়েছিল, সেই জলের মধ্যে বা ধানের গোড়ার মধ্যে এই কাঁকড়াগুলো পাওয়া যায়। তো কাঁকড়াগুলো আমি আপনাদের দেখাচ্ছি। কাঁকড়াগুলো নিয়ে নিয়েছি। এই কাঁকড়াটির নাম হচ্ছে চিতি ক্যাংড়া। এই চিতি ক্যাংড়া টক বা ঝাল যাই করি না কেন ভালো লাগে। তো আজ আমি আপনাদেরকে কালো তেঁতুল দিয়ে টক বানিয়ে দেখাবো। এবার চিতি ক্যাংড়াগুলোকে ছাড়িয়ে নেব। কাঁকড়াগুলোর মধ্যে খুব ঝুলি হয়েছে। ওই ভেতরের যে ছোট ছোট রুয়াগুলো আছে, ওই রুয়াগুলো আমি ছাড়িয়ে নেব, আর গিলুগুলো রেখে দেব। এই সময় এই চিতি কাঁকড়াগুলো খেতে বেশ ভালো লাগে, খুব মিষ্টি তো স্বাদ লাগে। তো সেই কারণে আমি আজ টকটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে টকটা বানাবো। আর কাঁকড়াগুলো সমস্ত একে একে ছাড়িয়ে নেব। প্রচণ্ড ঘিলু আছে এই কাঁকড়াগুলোর মধ্যে। এরপর টক বানাতে, চিতি কাঁকড়ার টক বানাতে কী কী নিচ্ছি: ছাড়িয়ে রেখেছি কাঁকড়া, সরষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা সর্ষে, পাঁচফোড়ন, চিনি, অল্প নুন, হলুদ আর কালো তেঁতুল ভেজানো জলে ভিজিয়ে রেখেছি। তাহলে চলুন রান্নাটা এবার কিভাবে করব। তেলটা গরম, কিছুটা আমি সরষে ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এরকম আমি কাঁকড়াটা দিয়ে একটু ভেজে নিতে হবে। খুব একটা বেশি ভাজা যাবে না, অল্প, জাস্ট অল্প একটু ভেজে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ চিনি দিয়ে এটা
নাড়িয়ে নিলাম। এরপর ভেজানো তেঁতুলের জল দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম। এটা 15 মিনিট ফোটাতে হবে। ঠিক 15 মিনিট হয়ে গেছে, টকটা খুব সুন্দরভাবে ফুটছে আর একটা মাখো মাখো ভাব হয়ে গেছে টকটা। ঠিক নামানোর আগে এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। টকটা কিন্তু আমার হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করব। তো আপনারা ভালো থাকবেন।